এই বন্ধুগণ আজকে আই আন্নেগরে সালতার আচারের রেসিপি বানাই দেখামো। আন্নেগর নিকট অনুরোধ যারা আর চ্যানেলে নয় আছেন তারা আর চ্যানেল খানিরে সাবস্ক্রাইব করে দিয়েন। আগের তুন কাটিরা সালতা গুন্ডে আই হতমে সেসিলুমু নাই সালতার আচারের মশলা তৈরি করি এর কড়াইয়ের মধ্যে শুকনা মরিচ মৌরি দইন্না টালি গুঁড়া করি লইয়ের তাইতে সর্ষের তেল দিই শুকনা মরিচ ও গুড় দিই আগের থেকে সেসিরা সালতা গুন্ডে ডালি দিয়ের ওনার মধ্যে নাই স্বাদ মতন লবণ মরিচের গুঁড়া ও আরও গুড় দিয়া লাড়াচাড়া করতে থাকুম। লাড়াচাড়া করতে করতে যখন দেহুম আডা আডা হয়ে আইব তখন মশলা দিলেই উপর থেকে রেডি হয়ে যাইব সাইলতার আচার। এরাও দিদিরা আল্লাদে আটখানায় যদি আপনারা ধন্যবাদ না দিয়ে গেছে এমনি করে আচার বানাইলে আপনারা আমার কাছে কইেন।